লাইটস এটা তো এটা আমি এখন হচ্ছে মেকআপ আর্টিস্ট তো এই হচ্ছে আমার পাউডার আমি এখন মেকআপ করব দিন দেখে জুলি কি হাঁচি দিচ্ছে হাঁচি দিচ্ছে हेलो एंड वेलकम बैक टू आवर चैनल हैशटैग लाइफटाइम सबाई केमन आछो आमरा खूब भालो आछि आर आज के होच्छे 22 अगस्ट तो आमरा शुरू करछि होच्छे आजकेर ब्लॉगटा एखन बाजे होच्छे सकाल 8:30 आज के होच्छे सौम्यदीपेर जन्मदिन तो आज के एक बर्थडे ब्लग हबे आशा करछि तोमादेर खूब भालो लागबे ब्लगटा तो एखन आमी मोटामुटी रान्नाबान्नार काज शुरू कर दिएछि कारण आज के प्रचुर रान्नाबान्ना हबे अनेक जन के निमंत्रण करेछि माने एखाने जारा आमादेर परिचित बंधु बान्धव होयेछे एखन अब्दि तो तादेरके निमंत्रण करेछि निमंत्रण करे एक छोट्ट एक पार्टी बिकेले तो चलो ताहले आज के ब्लगटा एखान थेके शुरू करी एई जे आमादेर मिठाई बुड़ी दौड़ाच्छे एई जे आमादेर बर्थडे बॉय हैप्पी बर्थडे सबार तरफ थेके सबाई तोके कमेंटे अनेक हैप्पी बर्थडे जानाबे तो आमी सबार हये एकबार बोले दिलाम आमी एखोनी सबाइके आगाम थैंक्स बोले दिच्छी बाय द वे आजके सकाल सकाल नतुन जामा पोरे नतुन प्यान्ट पोरे अफिस जाच्छे एबार तोमादेर देखाई आजके होच्छे मशरूम आजके मशरूम करबो कर्न करबो अलरेडी किछुटा कर्न काटा हये गेछे एदिके चालटाके भिजिये दियेछि और देखो एक खुनी ऑनलाइन ऑर्डर कर लाम तो छाड़ानो रसुन एखाने रयेछे स्प्रिंग अनियन आरो अनेक किछु सब एसेछे एखन ऑनलाइन थेके तो आमी एखन एखाने तो सब तोड़जोड़ करछि पियाज रसुन सब काटछि केटे रेडी करछि मैक्सिमाम रान्नाटा मोटामुटी सकाले दिके करे राखबो माने गुछिये राखबो जाते राते सबाई आसले आर किछु आमाके रान्नाघरे ना ढुकते हय आमार फोने मोबाइल देखबे ना आमार मोबाइले कार्टुन देखबे कि बोलछो अच्छा चलो टाटा सावधान जास मिठाई बोलते सावधान जास एखन मिठाई और आमी करछी ब्रेकफास्ट मिठाई खाच्छे शाबू और आमी खाच्छी शाबू दुजोने शाबू भेजानो खाच्छी आज के मिठाई एखन कि करछे देखो मिठाई कलर करछे मिठाई के आमी कलरटा करते दिए रान्नाघरे गेछी आमी एसे देखछी ओ ठीक ए जायगाटा ग्रीन कलर करछे माने ओ जाने जे एखानटा ग्रीन कलर होबे आर कत सुंदर कलर करते शिखेछे देखो এখন বাজে হচ্ছে বিকেল 6:30টা মানে সন্ধ্যে 6:30টা আর দেখো বাইরেটা পুরো কালো করে এসেছে তো বৃষ্টি বৃষ্টি একটা ভাব খুব ঝড় উঠেছে বেশ ভালো লাগছে ওয়েদারটা আর সকাল থেকে প্রচুর রান্না করেছি তোমাদেরকে যা যা দেখালাম তো মাঝখানে পূজা মানে দুজন পূজা আছে আমার এখানে তো দুজন পূজাই এসেছিল আমার বাড়িতে হেল্প করার জন্য ওরা আমাকে হেল্প প্রচুর হেল্প করে দিয়েছে তো সমস্ত রান্না বান্না করে স্নান করে ঘুমিয়ে এখন উঠলাম फ्रेश माइंडे मिठाई खावर बनाबो मिठाई के खावा डेकोरेशन करब बर्थडे पार्टी स्टार्ट और ये हम बाहर वेदार विशाल हावा दिच्छे तुम्हारा बुझते एखाने भिडियोते देखो लोक जन एखोनो माठे बसे आछे देखो समस्त रान्ना रेडी हो गेछे एखाने भात ए तीनटेते रयेछे भात एखाने रयेछे चिली बेबी कर्न और एटार मध्ये आछे मशरूम बार्थडे केक एसे गेछे देखि एकबार ओके बोलेछिलाम निये आसते देखी की रकम की एनेछे এই দেখো তোমাদেরকে পরে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ আমি মোটামুটি জামাটা পরে নিয়েছি এই জামাটা হচ্ছে আমাদের এখানে সকালে যে দিদি এসেছিল পূজা বলছিলাম তোমাদের দেখাবো আজকে সবার সাথে তোমাদের আলাপ করাবো ওর জামা তো আমাকে বলে যে সুস্মিতা তোমার ব্ল্যাক নেই তো আমি তোমাকে দিচ্ছি আর ও এসেছিল এসে দিয়ে গেল তোমার ঠিকঠাক মোটামুটি ফিট হয়েছে মানে সত্যি এখানে যাদের সাথে আমার ফ্রেন্ডশিপ হয়েছে দে আর টু গুড আর আমি এখন যেটা করছি সেটা হচ্ছে যে স্ন্যাক্স গুলোকে একবার করে ভেজে নিচ্ছি তারপর মেকআপটা করব এখানে দেখো পটাটো বাইটস এটা তো এটা একটুখানি আমি একবার করে এখন ভেজে রাখছি তো আমি রেডি হয়ে গেছি ড্রেসটা পরে কেমন লাগছে দেখো আর এদিকে এখন অবধি শুধু পূজা এসেছে আর কেউ আসেনি আর এই যে বার্থডে বয় সেজে গুজে রেডি একটু মুখে পাউডার দিয়ে মুখটা কালো লাগছে যা একটু পাউডার দিয়ে আমি এখন হচ্ছে মেকআপ আর্টিস্ট তো এই হচ্ছে আমার পাউডার আমি এখন মেকআপ করব দাঁড়া হয়ে গেল আজ কি শেষ পুরো মুখ কি গোলাপি হয়ে গেল চুপ কর মুখটা কালো লাগছে তো মা কি দেখে লাগো বাবা মেকআপ করে দিচ্ছে আমাকে কেন পুচকাচ্ছিস কেন চোখ কি কর নরমাল কর बाबा बाबा
আমাদের বার্থডে ভাইয়ের মুখখানা দেখি, বাহ এই তো সুন্দর লাগছে, চাঁদ পানা লাগছে একদম। তুই মুছে দিছিস কেন? ভালো লাগছেই তো, মুছতে হয় বোকা। এই যে আমরা এখানে, এই যে রিটার্ন চলছে ম্যাডামের, এই ম্যাডামেরও রিটার্ন চলছে, কিন্তু ওর ড্রেস চেঞ্জ করতে যাবে। যাও যাও। আর এই যে পূজা দিয়ে এসে গেছে এখানে। আচ্ছা তোমাদের সাথে দেখিয়ে দিই, এটা হচ্ছে পূজা, এটা হচ্ছে পূজা দি, আর এটা হচ্ছে প্রিয়া। মিঠাইকে দেখো, এই যে মিঠাই। আচ্ছা এটা হচ্ছে পূজাদির মেয়ে, টাকা বাবা হাই কর, হাই। আর এটা হচ্ছে পূজাদির ছেলে, হাই করো। চলো আর একটা কেউ এসেছে, এই যে আমাদের ছোনা বাবা চলে এসেছে, আসো আসো আসো। এটা হচ্ছে প্রিয়াদি, আর এটা হচ্ছে দাদা, আর এটা আমাদের ছোনা পুচকু। ওকে তোমরা আগের দিনও দেখেছো, কে হাঁচি দিচ্ছে হাঁচি দিচ্ছে। সবাই চলে এসছে এখানে, তো এবার আমরা কেক কাটা শুরু করছি। আস্তে আস্তে ওই দেখ ওকে দেখ কি হলো। এখন সবাইকে কেক খাওয়ানো চলছে। বাবা বা এদিকে লোক আছে, দেবাশিষ্টা দেবাশিষ্টা কেছে, সবাই এখানে বসেছি। এই দেখো সবাই এখানে বসে আমরা এখন খাওয়া দাওয়া করছি। এখন আমাদের স্ন্যাক্স টাইম, তো আমরা এখন খাচ্ছি হচ্ছে স্ন্যাক্স। আর এদিকে আমাদের দুজন স্পেশাল গেস্ট আছে, ছোট্ট মানুষ বসে আছে। তাইকে ও পড়াচ্ছে, দেখো পড়ো। আর ইসকো দেখো, ইয়ে ক্যা করতে যা রে, আরে ভাই লাগ জায়গা তুমকো, কি দুষ্টু এইটা। বেশ মিঠাই ওদের সাথে খুব মজা পেয়েছে, এক্ষুনি ব্যথা পেতে বাবাই। সবাই এখানে ভাত বাড়ছে এখন, ঠিক আছে। এখানে স্যালাড কেটেছে, এই যে মাশরুম, আর এখানে আছে বেবি কর্ন। আমাদের এই ঘরে ফটো শুট হলো সবাই মিলে, আসো আসো চলে আসো, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এখানে ওরা সবাই ফার্স্টে খাচ্ছে আর তারপর আমরা খাবো। এইদিকে হচ্ছে বাচ্চারা খেলছে। এই তো ওদের খাওয়া হয়ে গেছে, ও ছোটগুলোর, তোমার গুলো দুজনেরই হয়ে গেল। আমরা এখানে সবাই লাস্ট বসে গেছি গোল করে এখানটায়। এবার আমরা সব হাঁড়ি পাতিলা যা আছে সব নিয়ে বসে পড়েছি খেতে। Yes.
এই যে রাজাজি রাজাজি রাখি রাজাজি खत्म हो गया हम लोगों का अभी आज के लिए गुड नाइट। ऐसे ऐसे पार्टी हो गया ऐसे ऐसे पार्टी होगा चलो पार्टी पक्का हो गया हम लोग जो भी होगा हम लोग ऐसे ही नाचेगा ये हमारा डांस पार्टनर है आइटम गर्ल ये हमारा आइटम गर्ल है आइटम गर्ल যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে কি করতে হবে লাইক সাবস্ক্রাইবার সবাই চলে গেছে আর ও সবাইকে তুলে দিতে গেল অনেক দিন পর মানে বাড়িতেও কবে করেছি লাস্ট মনে নেই অনেকদিন পর এরকম একটা মজার দিন কাটলো সত্যি খুব খুব ভালো লাগলো মানে গুরগাঁও আসার পরে যে এরকম একটা দিন আমরা পাবো সত্যি ভাবতে পারিনি বিশ্বাস করো আর আমি জানি না ভিডিওতে তোমাদেরকে কতটা কি দেখাতে পেরেছি বাট আজকের দিনটা সত্যি ভীষণ ভালো কেটেছে কারণ সকালবেলা থেকে মানে এখানে আমি সত্যি যাদের পেয়েছি যেই বন্ধুদের পেয়েছি যাদেরকে তোমরা দেখলে মানে দে আর ট্রু ফ্রেন্ড প্রত্যেকে খুব হেল্পফুল মানে আমি যে সকাল থেকে এত রান্না করেছি আমার মনেই হয়নি যে আমি করছি কারণ ওরা দুজন মানে বাকিরা তো একজনের বাচ্চা আছে সে আসতে পারবে না স্বাভাবিক ব্যাপার একজন অফিসে যায় বাকি যে দুজন যারা ঘরে ছিল তারা এসে আমাকে হেল্প করেছে মানে যতটা সম্ভব শুধু রান্না না মানে সেটা ছোটখাটো যে কোনো কাজে এতটা হেল্প করেছে তারপরে এখনো মানে এই যে এত লোককে খেতে দেওয়া সেগুলোকে গোছানো এভরিথিং আর তারপরে তো এত মজা আছে মানে কোথাও গিয়ে মনে হচ্ছে না যে ফ্যামিলি ছেড়ে এসেছি সত্যি ফ্যামিলির লোকদের তো সবসময় মিস করছি আর মিস করবো বাট এখানে এসে একটা ছোট্ট পরিবার গড়তে পেরে না এত ভালো লাগছে মানে আশা করছি তোমরাও এটা বুঝতে পারছো তো যাই হোক ভিডিওটা যতটুকু পেরেছি সারাদিন করেছি দেখিয়েছি আশা করছি ভিডিওটা ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও তোমরা লাইক করলে চ্যানেলটা একটু রিচ পাবে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয় অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করা হয় আমি জানি না তোমরা কতটা বুঝতে পারো বাট একজন ইউটিউবার হতে গেলে বিশেষ করে একজন ডেলি লাইফ ইউটিউবার হতে গেলে প্রচুর খাটতে হয় আমি প্রত্যেকের বলছি একজন ইউটিউবার হতে গেলে এতটা পরিমাণ পরিশ্রম করতে হয় না মানে যারা দেখছো তারা হয়তো অনেকে বুঝতে পারো না আবার অনেকে হয়তো বুঝতে পারো তো যাই হোক যখনই হোক সারাদিনে যে কোনো টাইমে চেষ্টা করে একটু ভিডিও দেখার একটা অ্যাটলিস্ট লাইক করে দেওয়ার আর সব থেকে বড় কথা যেটা তোমাদের সাজেশন বারবার প্রতিটা ভিডিওতে চাইছি যে কেমন লাগছে জানাও কি ভুল হচ্ছে জানাও কি ভালো লাগছে জানাও অ্যাটলিস্ট একটা করে কমেন্ট করে যাও তো চলো ভিডিওটা এন্ড করি টাটা গুড নাইট।